गाइस वेलकम बैक टू आवर चैनल गाइस। देखो चले আসলাম একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। ওয়াও দেখো গার্ডেনে চলে আসলাম গাইস, এখানে লটস অফ ভেহিকলস ছড়ানো ছিটানো অবস্থায় রাখা আছে গাইস। দেখো লটস অফ একেবারে ব্র্যান্ড নিউ লটস অফ ভেহিকলস, অনেক ভেহিকলস এন্ড টয়স গাইস ছড়ানো ছিটানো অবস্থায় রাখা আছে গাইস। এগুলোকে আমরা একে একে তোমাদেরকে রিভিউ করে দেখাবো। তো চলো গাইস দেরি না করে শুরু করব। ওয়াও দেখো এখানে কিছু ওয়াও সো কিউট কিউট ভেহিকলস গাইস রাখা আছে, এগুলোকে আমরা একে একে রিভিউ করবো গাইস। দেখো ওয়াও ওয়াও গাইস, ইটস এ পাওয়ারফুল ডাম্প ট্রাক। ওয়াও হাউ বিগ, হাউ কিউট গাইস, দেখো ওয়াও সো কুল গাইস। দেখো ওয়াও, চলো গাইস এটাকে আমরা এখানে রেখে দেবো। And next guys দেখো wow, it's a tractor. Wow guys দেখো, and water tank, tractor with water tank guys, so cute. And পাশে দেখো guys একটা হেলিকপ্টার। wow so beautiful, wow so beautiful, so nice color একেবারে, so nice. wow wow গাইস দেখো হেলিকপ্টার উড়ে যাচ্ছে। ওয়াও সো বিউটিফুল। ওয়াও, তো চলো গাইস এটাকে আমরা এখানে রেখে দেব। অ্যান্ড নেক্সট গাইস দেখো ওয়াও, ইটস এ ট্রাক্টর গাইস, ইটস এ ট্রাক্টর অ্যান্ড ট্রলি গাইস। দেখো ট্রাক্টর অ্যান্ড ট্রলি গাইস। ওয়াও সো কুল, ড্রাইভার সাহেব ড্রাইভ করছে। ওয়াও ভেরি নাইস, একেবারে ব্র্যান্ড নিউ। তো গাইস চলো এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড দেখো গাইস ওয়াও লটস অফ ভেহিকলস, দেখো ওয়াও সো বিগ, একটা পাওয়ার ক্রেন গাইস, দেখো ক্রেন। wow so big and beautiful. wow তো গাইস এটাকে আমরা এখানে রেখে দেব। অ্যান্ড দেখো তোমাদের সামনে কি এটা, ওয়াও ওয়াও একটা জেট প্লেন গাইস। ওয়াও জেট প্লেন, ওয়াও সো কুল গাইস। চলো দেখো ওয়াও সো বিউটিফুল, so nice guys, oh so powerful, একেবারে ব্র্যান্ড নিউ। এরপরে দেখো গাইস এটা ফুয়েল ট্যাঙ্কার গাইস। ওয়াও হাউ কিউট, কালারফুল, একেবারে ব্র্যান্ড নিউ কালারফুল। ওয়াও ফুয়েল ট্যাঙ্কার সো বিউটিফুল। ওয়াও ওয়াও গাইস দেখো। অ্যান্ড নেক্সট দেখো গাইস অসুস্থ হাল্ককে সিএনজি অটো রিক্সা হসপিটালে নিয়ে যাচ্ছে গাইস। দেখো হাল্ককে ধুলো লেগে গেছে। ওয়াও সো পাওয়ারফুল হাল্ক। ওয়াও হুহু গাইস সকলের প্রিয় সেই হাল্ক। দেখো মাসেলগুলো, হালকের মাসেলগুলো দেখো গাইস। ওয়াও ওয়াও দেখো ওয়াও। তো চলো হালকে আমরা এখানে রেখে দেব। অ্যান্ড নেক্সট গাইস দেখো ওয়াও, ইটস এ সিএনজি অটো রিক্সা। ওয়াও ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। দেখো আই লাভ ইন্ডিয়া, অফ কোর্স আই লাভ ইন্ডিয়া guys, so cool, so big and so hardy, a CNG auto rickshaw guys। তো চলো এটাকে আমরা এখানে রেখে দেবো গাইস। ওয়াও অ্যান্ড দেখো গাইস, ওয়াও স্যার শুয়ে আছেন। হ্যালো স্যার, হ্যালো। ওয়াও স্যার ওঠেন না। ওয়াও ওয়াও দেখো গাইস কি ভয়ঙ্কর। ওয়াও সো কিউট। তো ইনি শুয়ে আছেন, রোদ পোয়াচ্ছেন, অনেককে ডিস্টার্ব করবো না গাইস। দেখো একেবারে রিয়েলিস্টিক
একটা ক্রোকোডাইল। অ্যান্ড দেখো গাইস, once more big car guys. Wow, it's a jeep car. দেখো, wow, it's a jeep car. How big? Wow, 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 so cool. তো গাইস দেখো, lots of vehicles তোমাদেরকে রিভিউ করে দেখালাম। ওয়াও, আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছে গাইস। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।